হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু সালমাপপিস ব্লগ। আজকে আবারও আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি আল্লাহর রহমতে। তো আজকে একটা ব্লগ আজকের দিন আমি কি করলাম আর ঘরের রান্না বাড়া, ঘরের কাজকর্ম অনেক কিছুই থাকে আমাদের। তো বাইরে যখন চলে যাই তো ঘরের কাজ কিছু করা হয় আর কিছু থাকে। তো আজকে আমি সব কিছু মিলিয়ে সব কিছুই করলাম, ঘরের টাইডি সব কিছু। আর আমার বাচ্চাকেও স্কুলে দেই নাই, একজনকে ছোটো জন, তার শরীর কিছু খারাপ। কয়েকদিন আগে তার ইনফেকশন হয়েছিল চেস্টের মধ্যে, তো অ্যান্টিবায়োটিক দিয়েছিল ডক্টরে। আর এখন পর্যন্ত তার চেস্ট আছে, কফিং করেন মাঝে মাঝে। তো আমিও সেই জন্য স্কুলে দেই নাই, ভাবছি ঠান্ডাও খুব বেশি, ঠান্ডার মধ্যে গেলে যদি আবার বেড়ে যায় তো তাদের স্কুলে দেই নাই। আর বড় এরা স্কুলে গিয়েছে, আর আমিও এখানে একটা চা আর পরোটা নিলাম। তো বাদে আমি সিটিং রুমে এসেছি। আর আমার একটা কাঠও আছে, আমার মেয়ে শখ করে এনেছিল। তো এখন আর আমিও লুক আফটার করি, আমার মেয়ে শখ করে এনেছে। আমিও বালা পাই আসলে কাঠ, তো আমিও কেয়ার করি তারে। ঘরের মধ্যে অবশ্য বেশি সাতায়ও না, তা সে তার যখন তার টয়লেট করতে হয় তো বাইরে চলে যায়, তো আবার উন্ডুরেতি ভিতরে চলে আসে। এভাবেই তারে কেয়ার করা, হে ইউজড হয়ে গেছে, করে কোনো টয়লেট কিচ্ছু করে না। অবশ্য আমি কাটলিটার একটা রেখে দিই। আর তো এই তো বাইরের একটু ভালো লাগে বাইরের দিকে যে থাকতে, বাট ঠান্ডা বাইরে, ওয়েদারটা খুব ঠান্ডা। দিন অত বাদ নাই, দিন তো বেশি বাতাসও নাই, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর ঘরের মধ্যে খুব ঠান্ডা ফিল করতে পারলাম আমরা। আসলে ওয়েদার এই মাসে অসুখ ছাড়ে না, আমাদের সবার এই গলার মধ্যে ঠান্ডা লাগে আর গলা ভেঙে যায়। তো আমিও একটু গলা ভাঙ্গিয়েও যায়, ভয়েস ওভার দিলাম, তো আপনারা কিছু মনে করবেন না। আর আমি এখানে কিচেনে এসে দেখি আমার কিছু ক্লিনিং করা লাগে, তো আমি এটা ক্লিন করলাম আর রান্না শুরু করব। আর এই তো ক্লিন করে পরে আমি একটা চাটনি বানাবো, টমেটো আর বেঞ্জল দিয়ে একটা ভর্তা বানিয়ে খাবো আজকে ভাবছি। তো এখানে খেটে গ্রিলের মধ্যে একটু কুক করে পরে চাটনি বানিয়ে নিব। ধনে পাতা, কাঁচামরিচ এগুলো দিলে আরও খুব টেস্টি হয়। তো আমার কাছে আজকে ধনে পাতা নাই, তবু আমি বানিয়ে নিলাম, কারণ আমি মাছ মাংস এগুলো খেতে খেতে আর ভালো লাগে না আমার। কয়েকদিন ধরে কিছু খানের রুচিও গেছে, তো আমি ভাবছি যে চাটনিটা বানিয়ে নিলে হয়তো খেতে পারবো। তো আমি ওই চাটনিটা বানিয়ে নিলাম, একটু জাল দিয়ে বানাবো। তো এখানে আমি গ্রিল ফানের মধ্যে একটু ভেজে নিব, পরে লিড দিয়ে ঘুরিয়ে রাখলে একবারে সফট হয়ে যায়। আর পরে হাতের সাহায্যে চাটনিটা বানিয়ে নিব। আর বেশি গরম থাকলে ওই চামচ দিয়ে নাড়াচাড়া।
চাটনির মধ্যে বেঞ্জল আর টমেটো গ্রিলের মধ্যে বসিয়েছিলাম। তো এখানে আমি পটেটো চুলিয়ে নিয়ে ধরে নিব, আর এভাবেই ভর্তা রেডি হয়ে যাবে। আর শুধু বেঞ্জল দিয়ে বানিয়ে নিলেও খুব মজা লাগে। তো আজকে এভাবেই খেতে ইচ্ছে করছে, তো এভাবেই বানিয়ে নিলাম। এখানে মিঠা অবশ্যই নিলাম, অনিয়ন আর গার্লিক, গরম মশলা এগুলা দিয়ে অলিভ অয়েল ফার্স্টে দিয়েছি, আর পরে মশলা অ্যাড করে দিয়ে দিলাম হলুদের পাউডার 1 চা চামচ করে, সব কিছু ধনিয়া পাউডার, মরিচের পাউডার, জিরা পাউডার, কারি পাউডার দিয়ে লিড দিয়ে কভার করে দিয়ে দিব আধা ঘন্টার জন্য। একবারে স্লো গ্যাস দিয়ে কুক হয়ে যাবে। আর এদিকে আমার ঘরের অন্য কিছু টাইডি করে নিয়ে নেব। আসলে মিট খুব ইজিলি রান্না করা যায়।
দুদিন ক্লিন থাকে না, হুবারিং করা হয় না, তো খুব খারাপ লাগে ঘরের মধ্যে। আর শরীর বেশ ভালো আসলো না, সেই জন্যে আমি বেশ হুবার মারতে পারি নাই এই উইকের মাঝে। অবশ্য উপরে বেশি হুবার মারাও লাগে না, তো অ্যাটলিস্ট সপ্তাহে 2-3 বার তো মারা দরকার। তো ডাস্ট অটোমেটিক উঠে আসে। আর এই তো আমার ছেলের রুম ক্লিন করেছি। আমার ছেলের অবশ্য তো ডেকোরেশনও করে না, সে একবারে সিম্পলভাবেই থাকে। আর মেয়েরগুলা তো খুব ডেকোরেশন শৌখিন থাকেন, তো সেই জন্য মেয়ের রুম একটু ডিফারেন্ট। তো পরে আমার মেয়েকেও একটু বাথ করিয়ে নিয়ে নিলাম। ভাবছি একটু বাথ করে যদি শরীরটাও তবু ঠিক হয়। আসলে তাপ তো নাই, জাস্ট কফিং লিটল বিট, তো আমি মনে করছি যে বাথটা করে নেই। আর খুব ঠান্ডাও, ঘরে হিটার দিয়ে তো বাথ করিয়ে নিলাম। বাথ করিয়ে একটু ঘষে কাপড় দিয়ে রাখছি। তো এখন আবার নিচে চলে আসলাম। নিচে এসে মেয়েকেও খাইয়ে দিলাম। আর বাচ্চারাও স্কুল থেকে এসে তারা খেয়ে নিয়েছে। তারা অবশ্য তারা নিজেরাই খেতে পারে। তারপরে তারা নিচে একবার উপরে চলে আসে ফায়ারওয়ার্ক দেখার জন্য। বাচ্চারা খুব এক্সাইটেড হয়ে দেখলো। আর এদিকে আমিও একটু ডিনার বানিয়ে নিলাম, একটু স্ন্যাক ডিনারের জন্য। আবার উপরে চলে এসেছি আমরা 11 o'clock। তো এই সময় আবার ফায়ারওয়ার্ক চলতেছে। আর এরা যেমন স্টপ হতে চাচ্ছে না আজকে, খুব ফায়ারওয়ার্ক আরও বেশি করে করতেছে। এখন আরও বেশি কালারফুল দিয়ে তারা নন স্টপ ফায়ারওয়ার্ক করলো আমাদের নেইবারে ব্যাকইয়ার্ডে। তো আজকে এই পর্যন্ত। আর ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। অনেক লম্বা ভিডিও দেখার জন্য থ্যাংক ইউ।